ভাগ্যবান আজি রাজা দশরথ ও পৌত্রিক দোষর মুক্তি পাই মো নিজক মহাভাগ্যবান করছি। তিনি রাণী চারি পুত্রর হইলে জননী, তেণু মোর আজি বড় আনন্দর দিন। বিশ্বামিত্র ঋষি যাগ রক্ষা করে মোর জ্যেষ্ঠ পুত্র মিথিলিয়া দেশ জনক ঋষি কন্যা স্বয়ম্বরে শিবধনু ভাঙ্গে মা জানকী গো পত্নী রূপে গ্রহণ করিলে উঠে। তেণু মোর বড় আজি আনন্দর দিন। আরে কে অছরে মো রাণী মানুষ আসবা কুহ, আগ্র সারা শঙ্খ হুড়হুড়ি দিয়ে মোর পবিত্র কুলবধ কু পাট পলঙ্ক নেই বাটর পাছোটি আন। মহারাণী কাহার বল ফাটি বল মাড়ি পড়া কপাল তোহার কন হয়েছি শীঘ্র বুঝাই কি ক মন্থরা কন হয়েছি মর শীঘ্র ক কিছু জানি না হ তুমি আহে রানী মা এ রাইজটা বড় টমোটো মহিনাগর বাজি উঠিলানি আউ কোন কইবি কইলা বেলা কো তুমি তাজিরা ফাটি যাও দুবো দে সত্য মন্থরা তাহলে কন হয়েছি ক মন্থরা শীঘ্র ক রানী গো সোড় বাণী মোহন রানী গো সোড় বাণী মোহন পড়ছি উঠছি রাজনার পড়ছি উঠছি রাজনার রানী গো সোড় বাণী মোহন রানী গো সোড় বাণী মোহন রাখি পাহি যে বেশ
কাল দেব রাম অযোধ্যার রাজা হইব রানী গো সুরমানি মোহন রানী গো সুরমানি মোহন ভরত রুঘে কি পুয় তোর রানী গো সুরমানি মোহন রাম রাজা হবে কালী অভিষেক উৎসবের অধিবাস রাজ্য সারা দেখুন কি চহল পড়ছি বড় রানী গড় তলে লাগু না নিজ পুয় রাজা হব এ কোণ কম কথা কণ কহিল মন্থরা রাম মোর রাজা হব আহা কেড়ে শুভ খবর যে দেলে ল মন্থরা মো মন না আজ পুরা আনন্দ হয়ে যাইছিল আনন্দ তো খাই উঠিব হ্যালো এ মন্থরা তু এমিতি কাহিঁকি কৌছু ওহো মু জানিলি তো মন কথা তু মতে এই যে শুভ খবরটা দেলু না মু তোতে কিছু উপহার দেই নাই বলি তো মন এমিতি না হো ঠিক আছে নে মন্থরা মোর এই রত্নহারটি উপহার নে কণ কহিলু রানী হার উপহার নেবি পড়ি যাচ্ছ সেই হার সেথিরে তোমার এত আনন্দ রাম মোর ভরত ঠারু বি অধিক মল্লা মোহরে খালি রাম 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 এ কথা শুনিলা বেলেকু ছাতিটা মোর ফাটি যাউছি আখির লুহ নদরাই লহু জরুছি বড় রানী রাজমাতা হবে আউ তুমি কণ হব যে এতে আনন্দ মন্থরা চালি যা মন্থরা মো সন্মুখরু চালি যা মো সরল মনের আউ বিষ ডালি দে না রাম মোর রাজা হো আউ মো পুয় ভরত রামর সবুদিন পাই চিরদাস হই রো হ্যাঁ হ্যাঁ রামর সবুদিন চিরদাস হই রো কণ কহিলু নাই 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 তু কণ কহিলু মল্লা সৌতুণী পুয় রাজা হব সেথিরে পুনি আনন্দ দেখ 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 হে মাই পে দেখ ভাল হয়েছি রানী মা তোমার যা ইচ্ছা তাহা কর মোর সেথিরে যায় কেতে আসে কেতে ম হয়ে রানীমা এই রাজ্যটা পরে খালি শ্বাসরে ভরতি নিঃশ্বাস বলি কোণ গোটিয়ে অছি কি কহুন রানীমা এমিতি ও নেই রইল কেঞ্চি বা এ কোন মন্থরা মো মুন্ডটা ঘুরি যাচ্ছি মতো চারিদিক অন্ধকারে দেখা যাচ্ছি মো হাত ধরে তু কেউ আড়ে নেই যাচ্ছিল মন্থরা মো হাত ধরে তু কেউ আড়ে নেই যাচ্ছু মল্লা মোর মু কেউ আড়ে নেই যাচ্ছি ম বুঝিল রানীমা মু তোম অনৈত কথা কৌলি কি আপন সাথকু কেবা ভাল দেখে নাই ম দিও দেবতা পর ভগল খাইলে বর দিয়ন্তি নাহি সত্য মন্থরা তাহলে বুঝিলি হেলে তু কণ কৌছি কহিলু কৌছি পরা রাম রাজা হেউছন্তি রাইজ সারা দেখুন কি চহল পড়ছি বড় রানী গড় তলে লাগু না ম নিজ পুয় রাজা হব এ কোণ কম কথা হ্যালো এ মন্থরা রাজাঙ্কর রাজ্য সে যাহাকু ইচ্ছা করিবে সে তাহাকু রাজা করাই পারিবে সেতিরে
ମୁଁ ବା କଣ କରିପାରିବି କହିଲୁ? କଣ କରିପାରିବ, କଥାକୁ ଓଲଟେବାକୁ ଯତ୍ନ କଲେ ଓଲଟି ଯିବ ନାହିଁ। ସତେ ମନ୍ତରା, ତାହେଲେ ମୋତେ ବୁଦ୍ଧି ବତାଇ ଦେ। ମନ୍ତରା, ମୋତେ ବୁଦ୍ଧି ବତାଇ ଦେ। ହେଲେ କଥା କ'ଣ କି ରାଣୀ ମା, ରାମର ଅଭିଷେକ ଉତ୍ସବ ବନ୍ଦ ହେବ, ଭରତ ରାଜା ହେବ, ଏ ଦୁଇଟିରେ ହେବ ଅଯୋଧ୍ୟା ମନ୍ଥନ। ହେଲେ କିପରି, କେଉଁ ଉପାୟରେ କହିଲୁ? ମଲା ସମ୍ରାଶ୍ର ଯୁଦ୍ଧ ବେଳେ ମହାରାଜା ତମକୁ ଦୁଇଟି ବର ଜାତିଥିଲେ, ଏତିକି ବେଳେ ମାଗୁନ। ହଁ ଲମନ୍ତରା, ରାଜା ସମ୍ରାଶ୍ର ବଧ କରି କ୍ଳାନ୍ତ ହୋଇ ଫେରି ଆସିଥିଲେ। ମୁଁ ତାଙ୍କୁ ସେବା ଶୁଶ୍ରୂଷା କରି ସୁଖୀ କରାଇଥିଲି, ଆଉ ସେ ମୋ ପ୍ରତି ଖୁସି ହୋଇ ଦୁଇଟି ବର ଜାତିଥିଲେ। ମୁଁ ସେ ବର କଥା ଏକାବେରେ କେ ଭୁଲି ଯାଇଛି? କହିଲୁ କି କି ବର ମାଗିବି? ଏକ ବରେ ରାମ ବନକୁ ଯିବ, ଚଉଦ ବର୍ଷ ସେ ବନେ ରହିବ, ବରେ ରାଜା ହେବ ଭରତ, ମାମୁ ଘରୁ ତାକୁ ଆଣ ତୋରିତ, ରାଣୀ ଗୋ ସୋର ପାଣି ମୋହର, ରାଣୀ ଗୋ ସୋର ପାଣି ମୋହର, କେତେ କାମ ଥରା ବୋଧିର ଘର, କେତେ କାମ ଥରା ବୋଧିର ଘର, ରାଣୀ ଗୋ ସୋର ପାଣି ମୋହର, ରାଣୀ ଗୋ ସୋର ପାଣି ମୋହର। ଯାଅ ଏ ଭଲ ଲୋକକୁ ପାଲିଟି ପକାଇ ମହିଳା ଛିଣ୍ଡା ଲୋକକୁ ପିନ୍ଧି ଅଳଙ୍କାର ସବୁ ଛିଣ୍ଡାଇ ପକାଇ ଆଖିରୁ ଲୁହ ଧରାଇ ଅନ୍ତପୁରେ ସହିଦିଅ, ରାଜାଙ୍କୁ ସତ୍ୟ କରାଇବ, ଏଇ ଦୁଇଟି ବର ମାଗି ନେବ, ମନେ ରହିଲା ତ ରାଣୀ ମା? ହଁ ଲମନ୍ତରା, ମୋ ଠିକ ମନେ ରହିଲା। ଓହ, ଏତିକି ଦିନ ଯାଇ ମନ ଆଶା ମୋର ମେଣ୍ଟିଲା। ଏଇଠି ରାଣୀ ମା, ରାଜା ଆସୁଛନ୍ତି, ଏ ଠିକ ସୁଯୋଗ। ମଳୁ ଲୋଡ଼ୁଥିଲା କାକର ପାଣି, ବୈଦ କହିଲା ଦେ ତୁ ରାଣୀ, ମନେ ରହିଲା ତ ରାଣୀ ମା? ହଁ ମନ୍ତରା, ମୋ ଠିକ ମନେ ରହିଲା। କହିଲୁ କହିଲୁ ବର ଦୁଇଟି କଥା, ପ୍ରଥମ ବର ରାମ ବନକୁ ଯିବ। ଠିକ କଥା କହିଲୁ, ପ୍ରଥମ ବର ରାମଚନ୍ଦ୍ର ଜଟାବକଳ ପରିଧାନ କରି ଚଉଦ ବର୍ଷ ବନକୁ ଯିବ, ଆଉ ଦ୍ୱିତୀୟ ବର ମୋ ପୁତ୍ର ଭରତ ଏଇ ଅଯୋଧ୍ୟା ରାଜ ସିଂହାସନରେ ରାଜା ହେବ। ଏଥର ଖୁସି ତ ମନେ ରହିଲା ତ ରାଣୀ ମା? ତେବେ ମୁଁ ଆସୁଛି। ହଁ ଲମନ୍ତରା, ତୁ ଯା, ମୁଁ ରାଜା ଆସିଲେ ମୁଁ ତାଙ୍କୁ ସତ୍ୟ କରାଇ ଏଇ ଦୁଇଟି ବର ମାଗି ନେବି।
আগ্রহ কইকে এ কক্ষরে পাদ দেবা পূর্বর তুমি গোটি অতি শুভ সবাদ। এ কোণ রাণী, এ অলঙ্কার এটি পড়ছি, দেহরে মলিন বস্ত্র, আখিরে লুহ, কোণ হয়েছি রাণী কুহ। মহারাজ, আপনার মন অছি আপনার যেতবে সম্রাট বদ্ধ করে ক্লান্ত হয়ে ফেরি আসিলে মু আপনার সেবা শুশ্রূষা করে সুখী করাইছিল। আপনার মো প্রতি খুশি হয়ে দুইটি বর জাতিলে মহারাজ, কিন্তু কিন্তু মু আপনার কইছিল মোর দরকার সময় মু মাগি নেবি। আজ আজ সে দুইটি বর দরকার মহারাজ। সত্য করেছি যেতবে নিশ্চয় প্রদান করবি, মাগিনি বর। মহারাজ, কালি তো রাম রাজা হব, আউ বর কিপরি দেবে আপন মতে? তুমি মনরে যেতবে সন্দেহ হেউছি মাগিনি বর, তোমার যাহা ইচ্ছা তাহা মাগি নেই পার রাণী। মহারাজ, আপনার কিছু ভাববে নাই তো? না রাণী না, আউ ভাবিবার কোণ অছি, মাগি নিও বর, তোমার যাহা ইচ্ছা তাহা মাগি নেই পার রাণী। মহারাজ, আপনার তো সূর্য বংশ, সূর্য আপনার সেই কূলর দেবতা সূর্যদেব কু সাক্ষী রাখি কুহতু মো রাণী কই কই যা মাগিবে মু তা নিশ্চয় করিবি প্রদান। হ্যাঁ রাণী, নিশ্চয় দেবি, মাগি নিও বর, মো এই মুহূর্তে দেবাকু রহিছি প্রস্তুত। মহারাজ, তাহলে শুনন্তু মোর প্রথম বর। প্রথম বর রামচন্দ্র জটাবকল পরিধান করে 14 বর্ষ বনবাস দিব। আউ দ্বিতীয় বর মো পুত্র বরদ এই অযোধ্যা রাজ সিংহাসনে রাজা হব রাজা। সে চালি গলে আউ কোন মো জীবন ধরি রই পারিবি কইকে মাগ মাগ অন্য বর। না না না, অন্য বর বর নাই প্রয়োজন, কেবল এই দুই গোটি বর। প্রথম বর রামচন্দ্র জটাবকল পরিধান করি 14 বর্ষ বনবাস যাব। আর দ্বিতীয় বর মো পুত্র বর তো এই অযোধ্যা রাজ সিংহাসনে রাজা হব রাজা। তুমি তুমি নারী নও পিতা, মানো রাজা মোর রাম কেউ দোষ করিছিলা যে তাকে বনবাস দণ্ড দেউছ। সে চালি গলে আউ কোন মো জীবন ধরি রহি পারিবি কই কই মাগ মাগ অন্য বর। মহারাজ, আপন তো এবার সত্য করেছেন, আপন কুলর দেবতা সূর্যবংশ সাক্ষী রাখি কইছেন মো রাণী কই কই যা মাগিবি মু তা নিশ্চয় প্রদান করিবি। তাহলে এবে কাইকি মহারাজ কো এই দুই বর দেব কি না? করিল প্রার্থনা রাম হেব বনবাসী, রাম মোর স্নেহর দুল্লাল, কিপরি মু দেবি তাকু এ নিষ্ঠুর আদেশ। সে চালি গলে আউ কোন মো জীবন ধরি রহি পারিবি কইকে মাগ
মহারাজ সিংহবচ সত্য দেব ন করিব রক্ষা, তাহলে সূর্যবঞ্চ লাগিব কলঙ্ক। পশু পক্ষী বৃক্ষলতা স্থাবর জঙ্গম সর্ব মধ্য রসা তলে কইবে সমস্তে, এই দেখ অধর্মচারী রঘু কুলপতি। ঘরে ঘরে চিন্তা করন্তু রাজা, কি কৌশলিত হব এই অযোধ্যার সত্যর মূরতি। ও কোন করিবি, কেউটাকু যিবি, এই যে জলি উঠেছি তার নল অযোধ্যার বুকে, এই যে মাঝে উঠে দশর দিশার রাক্ষসী দানবি, আরে আরে কে অস্ত্রে কি আঁখ দে অস্ত্র স্বর্গ সমাচার কার করিব বাসনে দ্বার। আপনি সত্য বাংলা কলে করন্তু, কিন্তু কিন্তু মু ন চাই অন্য কিছু। সত্যবাদ মোহি ভগবান, এ কোন কল তুম্ভে ও গাধ সিন্ধু দলরে বুড়াই দেল মোর রত্ন ভরা করি, মু এ রাক্ষসীর মায়া জানি নথিলি, সত্য ধর্ম হেউ তুম সত্যর অর্চনা। অযোধ্যারে বাজে উঠো পরায়ণিঙ্গম, আরে অযোধ্যাবাসীগণ, আরে বন্ধ কর এ আনন্দ উৎসব, আরে বন্ধ কর এ আনন্দ উৎসব। মো প্রাণ প্রিয় রামজীব ভালোবাসে, মো প্রাণ প্রিয় রামজীব ভালোবাসে, আরে আরে বন্ধ কর, আরে বন্ধ কর। অযোধ্যার শান্তি ধর্ম রাম চলি জীবে, ও রাম চলি জীবে, খেলি সঙ্গে সঙ্গ দেবী রল চিন্তা কর, সত্য পালনরে অযোধ্যা মন্দির
আশা পুরিব মোর আশারাণী মা তেবে চালেলে মন্তরা চালুন চালু।